মিষ্টির সংসার। মিষ্টি, তুমি ঠিক আছো তো? হ্যাঁ গো, ঠিক আছি, কালকে থেকে অনেকটা বেটার আছি। মিষ্টি বৌদি, শোনো না, তুমি একদম সাবধানে থাকো। কালকে যে কি হয়েছিল, আর একটু হলো তো বেশি কিছু একটা হয়ে যেত। আমি আর মা তো বাইরে গেছিলাম একটু, তাই যদি থাকতাম তাহলে তো আমি দেখে নিতাম। ভাগ্যে শুভশ্রী ছিল, নহিলে যে কি হতো। না গো দিদি ভাই, সত্যি রূপসী টিয়া সবাই দেখেছিল বলেই আমি এখনো ঠিক আছি, একটুখানি মাথায় ব্যথা আছে। দিদি ভাই, তুমি কিন্তু ঠিক নেই, কারণ আমি তো একবার ছোট্টবেলায় যখন এখানে এসেছিলাম ওই পাশের গ্রাম থেকে, তখন তো আমি দেখেছিলাম একবার পড়ে গেছিলাম ছাদ থেকে, কী যে লেগেছিল, কেঁদে খেতে বসাচ্ছিলাম। তুমি তো জানো না, দেখতে আরেকটু যদি পড়ে যেতে, আরও উঁচু থেকে যদি পড়তে কী যে লাগতো। আমি তো এখান থেকে পড়েই এত লেগে গেছিলো। আমার এখন এখানে দাগ আছে, চুলের ভেতরে একটু লেগে গেছিলো, দাগ আছে এখনও, ছোটোবেলার দাগ তো মোছে না। আর তোমার এখানে তো, তুমি কি আর একটু ডেটল দিয়ে আমি ধুইয়ে দেবো গো? খুব তো ব্যথা করছে নিশ্চয়ই, তুমি তো কথাও বলতে পারছো না ঠিক করে। না না, কিছু হয়নি, আমার কিছু হয়নি শুভশ্রী, তুমি আমাকে ধরেছিলে বলে, ভাগ্যিস তুমি আমাকে ধরেছিলে, শারদিয়াও ছিল না, তাই জন্য তুমি ধরেছিলে। থ্যাংক ইউ রূপসী। না না, তুমি তো আমার দিদির মতোই, একদম থ্যাংক ইউ না, ঠিক আছে। হ্যাঁ বড় মামিমা, দাঁড়া আমি আসছি তোমার কাছে। আচ্ছা আয় আয় আয়। আহা রিয়া, কি হচ্ছেটা কি? দেখতেই তো পাচ্ছিস মামিমা অসুস্থ, এখন তুই ওদের কাছে যাচ্ছি? আরে না না, কিচ্ছু হয়নি, আয় না রিয়া। ও বড় মামিমা, তোমার কি হয়েছে গো বলো? তোমার মাথায় পট্টিটা কেন বেঁধেছে? যখন একদম ছোটোবেলায় আমি পড়ে গেছিলাম তখন বেঁধেছিল ওই পট্টিটা আমার মাথায়। তোমারও তো লেগেছে আমার মতোই, তাই না? ওই জন্য তোমাকে পট্টিটা পরিয়ে দিয়েছে। হ্যাঁ দিয়া শোনা, হ্যাঁ আমারও তো লেগেছে, ওই জন্যই তো পরিয়ে দিয়েছে আমাকে পট্টিটা। ইস, আমি যদি মা আর দিম্মার সঙ্গে না যেতাম তাহলে বোধহয় তোমার কাছে থাকতে পারতাম, আর তোমার কাছে থাকলে তো তুমিও বল পেতে। না না সোনা, আমার তো বেশি লাগেনি, ঠিক সোনা, আমার একদম লাগেনি, ঠিক আছে? একদম মন খারাপ করো না। জানো মিষ্টি, ও আমার টিয়ারিয়ে শোনা কিছুতেই ভাত খেলো না, বললো আগে মামিমা খাবে তারপরে আমরা খাবো। আসলে তোমাকে খুব ভালোবেসে ফেলেছে মিষ্টি, তুমি খুব ভালোবাসো ওদেরকে, ওই জন্যই তো তোমাকে ছাড়া তো খেতেই পারে না। তাই দিদি ভাই, রিয়া, এটা কিন্তু খুব বাজে, তুমি আমাকে ছাড়া খাবে না মানে কি? এটা ভালো জিনিস না এটা শোনা বাবা, একদম এরকম করতে নাই। আচ্ছা, আমি কি তোমাদের ভাতটা বেড়ে নিয়ে আসছি, একটু ডাল দিয়ে বরং খাইয়ে দিই মা, তুমিও তাহলে তোমাকেও খেতে হবে। আচ্ছা শোনা বাবা, আচ্ছা আমি তাহলে নিয়ে আসি। দাঁড়াও মিষ্টি, আমি নিয়ে আসছি, অত ব্যস্ত হতে হবে না। আচ্ছা তাহলে আমরা আসি, তাহলে ওদেরকে খাইয়ে দাও, তারপরে আমরা না একবার তোমার ওষুধটা আমার ঘরে রাখা আছে দিয়ে যাব। ঠিক আছে মা। বলে মিষ্টির শাশুড়ি রূপসী আর তার বর চলে গেল। তাহলে আমিও যাই, ভাতটা নিয়ে আসি। এই বলে আমাদের নীলি রানী চলে গেল। কিছুক্ষণ পরে নীলি চলেও এলো। এই নাও বৌদি, এটা আস্তে করে ধরো, ভাত আর একটু সামান্য ডাল দিয়ে
নিজেও খাও আর টিয়ারিয়াকেও খাইয়ে দাও, আমার হাতে তো খাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ দাও দিদি ভাই। এই যে আমি দিয়ে গেলাম কিন্তু মামিমার কাছে, খেয়ে দিমি, নইলে কিন্তু খুব মার খাবি। দিদি ভাই ওদেরকে বকু না, খেয়ে নেবে তো টিয়ারিয়া? হ্যাঁ হ্যাঁ তুমি যাও, খেয়ে নেবো আমি আর বোন। আচ্ছা ঠিক আছে, একটু পরে এসে নিয়ে যাব। মিষ্টি তুমিও খেয়েও। হ্যাঁ হ্যাঁ যাও। দেখি তো আমাদের সোনা কি কেমন ভালো করে খেতে পারে, দেখি ডালটা মাখিয়ে দিই। এগুলো আমাদের মিষ্টি ডাল মাখাতে লাগলো, খুব খুব একটা ঘন ঘন করেনি। এনে খেয়ে নে, হালকা করেছে। এই যে আমি মাখিয়ে দিচ্ছি সোনা, খেয়ে নাও খেয়ে নাও। এই যে আমাদের টিয়ামা, খুব তো খাবে না করছিলে, এবার আমার মুখে একটু খাও। সোনা মা, এই তো খায়। আচ্ছা হয়ে গেছে তো, এবার তো আমাদের রিয়া। রিয়া কেমন পারো খেতে, খাও দেখি। আমি হয়ে গেছি, এবার তোমরা করো, খাও। ভাবে আমাদেরকে খাইয়ে যাচ্ছ কতটা, আমরাই তো খেয়ে নিলাম। হ্যাঁ এবার খাও তুমি বড় মামিমা। হ্যাঁ বাবা ঠিক আছে, দাঁড়াও তোমরা খেয়ে নাও, তারপরে তো আমি খাবোই খাবো। ঠিক আছে, আর 5টা কামড় সবার, তারপরে আমি খেয়ে নেবো, ঠিক আছে? এ নাও, প্রথমে আবার টিয়া। এই যে এবার আমাদের টিয়া খায়, টিয়া খেনে এইবার আমাদের রিয়া খায়, রিয়া খা রিয়া। আর 4বার বাকি দুজনেরই। এই তো খাওয়া হয়ে গেছে আমাদের, এই তো খাওয়া হয়ে গেছে আমাদের। এবার তো আমাদের টিয়া রিয়ার 10 কামড় হয়ে গেছে, এবার আমি খেয়ে নেব 5 কামড়। এই আমি খেয়ে নেব। এই যে হয়ে গেছে তো খাওয়া। এই যে এতক্ষণ ধরে বলছিলে যে খাবো না, এই তো খাওয়া হয়ে গেল। যাও এবার মুখ ধুয়ে আসো।